আরও একটা নতুন চ্যালেঞ্জের কাজ এসছে আমাদের কাছে। এটা আজকে সকালে এসছে। এটা একটা রেফ্রিজারেটর। তো এটার তলার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো কিছুই নেই স্ট্যান্ডটাকে নতুন লাগানো হবে এবং যেখানে যেখানে নষ্ট আছে, জং আছে, সেগুলোকে ঠিক করে আবার নতুন করে রং করব। তো এই কাজটা আমরা পুরোটাই ভিডিওতে দেখাবো, সঙ্গে থাকবে। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে। আরও নতুন ভিডিও আনার সুযোগ পাবো। আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। তো চলুন কাজের দিকে এগোনো যাক।